হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ক্যামেলিয়া দ্য বাউন্ডুলে গার্ল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আগের পার্টে বলেছিলাম তোমাদের সাথে দেখা হচ্ছে লাচুংয়ে গিয়ে। তো চলো দেখে নাও তোমরা লাচুংয়ে আমরা কি দেখলাম। লাচেন থেকে লাচুং পৌঁছতে পৌঁছতে রাত 8টা মতো বেজে গেল। মাঝে আমরা একবার থেমেছিলাম একটা ওয়াটারফলসের সামনে। এই ওয়াটারফলসটার নাম ছিল বাচ্চান ফলস। বাচ্চান ফলস দেখার পর গাড়ি ছুটল লাচুংয়ের পথে। অন্ধকার নেমে আসছিল এমনিতেই, তার মধ্যে একরাশ ঘন কালো মেঘে ঢেকে গেল চারিপাশ, আর সাথে সঙ্গ নিল বৃষ্টি। অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল। এখন সময় সকাল 5:20। ঘুম থেকে উঠে রুমের জানলাটা খুলে বাইরেটা দেখে চোখটা জুড়িয়ে গেল। ঝটপট রেডি হয়ে নিলাম সবাই। আজকের গন্তব্য প্রথমে 0 পয়েন্ট, তারপর ইয়ামথাং ভ্যালি। আমাদের খুব ইচ্ছে ছিল কাটাও যাওয়ার, কিন্তু কাটাও রোডের ওপরে হোটেল থাকা সত্ত্বেও কাটাও ফলসে যাওয়া গেল না, রাস্তা বন্ধ ছিল। ইয়ামথাং ভ্যালির ওপর দিয়েই 0 পয়েন্ট যাওয়ার রাস্তা। হোটেল থেকে রওনা হওয়ার সময় আমরা জুতো ভাড়া করে নিয়েছিলাম। মাথাপিছু 100 টাকা করে পড়েছিল আমাদের। হোটেল থেকে আমাদের জন্য ব্রেকফাস্ট পার্সেল করে দেওয়া হয়েছিল। 0 পয়েন্ট যেতে যেতে আমরা গাড়িতে বসেই সেটা সেরে নিলাম। ইয়ামথাং ভ্যালির পর 0 পয়েন্টের গোটা রাস্তার দুপাশে শুধু রডোডেনড্রনের গাছ ভর্তি, আর তাতে লাল, সাদা, গোলাপি রডোডেনড্রনে ভরে আছে। রডোডেনড্রন দেখতে দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছিল। পয়েন্ট যত কাছে আসছিল বুঝতে পারছিলাম ঠান্ডা ততই বাড়ছিল। এখানে বলে রাখি 0 পয়েন্টের অল্টিটিউড
14,540 ফুট, যা কিনা গুরুদংমারের থেকে অনেকটাই কম। কিন্তু যত পাহাড়ে উঠছিল গাড়ি, তত গাছপালা কমছিল, যার ফলে অক্সিজেনও কম হচ্ছিল। আমরা এখন 0 পয়েন্টে আছি। এখানে -3-4 ডিগ্রি হবে, এখন কথা বলতে পারছি না। 0 পয়েন্টে নেমে বুঝলাম এখানে বেশ ভালো ঠান্ডা, তাও প্রায় -4 ডিগ্রি মতো হবে। গাড়ি থেকে নেমে আস্তে আস্তে বরফের দিকে এগোতে লাগলাম আমরা। বরফের কাছে পৌঁছতে বেশ অনেকটা হাঁটতে হলো। বরফের ওপর এক জায়গায় দেখলাম একটা ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ পোতা আছে। আমরা চাইলাম ওই ফ্ল্যাগ অবধি পৌঁছতে, কিন্তু ফ্ল্যাগ অবধি পৌঁছতে বেশ কিছুটা পাহাড় চড়তে হলো। চারিদিকে শুধু বরফ আর বরফ, তার ওপর দিয়ে হেঁটে পাহাড়ে ওঠাটা বেশ কষ্টসাধ্য ছিল। তাও হাল ছাড়িনি, জয়মা বলে শুরু করলাম হাঁটা।
কষ্ট করে উঠেছি। হাই হাই, আমরা এখন 0 পয়েন্টে আছি। ইয়ো ইয়ো অনেক কষ্ট করে উঠেছি সিরিয়াসলি। উফ, বেশ অনেকটাই উঠে এসেছি। নিচে বাকি বন্ধুদেরকে ছোট ছোট দেখাচ্ছে। একসময় মনে হচ্ছে ঠান্ডাটা যেন অনেক বেড়ে গেল। খুব জোরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু তাতে অক্সিজেন ছিল না। আরও একটু ওপরে ওঠার পরে আমার বেশ অক্সিজেনের অভাব বোধ হচ্ছিল এবং ফিল করলাম যে অল্প অল্প ব্রিদিং প্রবলেমও শুরু হচ্ছে। তাই আর রিস্ক না নিয়ে নিচে নেমে আসতে শুরু করলাম। নিচে নামতে নামতে ব্রিদিং প্রবলেম আরও বেড়ে গেল। এরপর আমরা চলে এলাম গাড়ির কাছে। সেখানে ছোট ছোট অস্থায়ী দোকান মতো করা আছে। সেই একটা দোকানে আগুন পোহাবার ব্যবস্থা করা ছিল। সেখানে বসে আগুন পুহিয়ে কিছুটা সুস্থ বোধ করে কফি আর মোমো খেয়ে গাড়িতে উঠব, এমন সময় শুরু হলো স্নোফল। আমরা আর দেরি করলাম না, কারণ ওয়েদার ততক্ষণে খারাপ হতে শুরু করেছিল। তাই তাড়াতাড়ি গাড়িতে উঠে রওনা হলাম ইয়ামথাং ভ্যালির দিকে। 0 পয়েন্ট থেকে যত আমরা ইয়ামথাং ভ্যালির দিকে এগোতে লাগলাম, তত স্নোফল কমে গিয়ে বৃষ্টি হতে শুরু করলো। মনটা আমাদের খারাপ হয়ে গেল, কারণ বৃষ্টি হলে তো ইয়ামথাং ভ্যালিতে গাড়ি থেকে নামতেই পারবো না। আর নামতে না পারলে সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবো না, ভ্লগও করতে পারবো না। যখন পৌঁছলাম ইয়ামথাং ভ্যালিতে, তখন বৃষ্টি হচ্ছিল হালকা হালকা। তাও নামলাম গাড়ি থেকে। ইয়ামথাং ভ্যালি জুড়ে একটা সুন্দর বেগুনি ফুল ফুটে আছে। সেটা যাওয়ার সময়ও খেয়াল করেছিলাম, ফেরার সময়ও দেখছি। অসাধারণ দেখতে ফুলটা, কিন্তু নাম জানি না। সেই ফুলের কিছুটা ছবি তুললাম, তুলে আবার উঠে পড়লাম গাড়িতে, কারণ বৃষ্টি হচ্ছিল, বেশি দূর আমরা যেতে পারলাম না। আপনারা যদি কেউ এই ফুলের নাম জানেন, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কী ফুল ছিল। এবার ফিরে যাব হোটেলে। সেখানে লাঞ্চ করে চেক আউট করে আবার চলে যেতে হবে আমাদেরকে গ্যাংটকে। জিরো পয়েন্ট আর ইয়ামথাং ভ্যালি ঘুরে হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা চেক আউট করে নিলাম। মনটা একটু খারাপ, কারণ আজ লাচুং থেকে বিদায় নিতে হচ্ছে। এখানে একটা বোর্ড দেখলাম, তাতে লেখা আছে আই লাভ লাচুং। সেখানে গিয়ে আমরা একটু ছবি তুলে নিলাম। লাচুংকে এবার বিদায় জানানোর পালা। আবার আমরা ফিরে যাব গ্যাংটকে। লাচুং থেকে গ্যাংটক প্রায় অনেকটা রাস্তা, 109 কিলোমিটার, যা পেরোতে আমাদের প্রায় 5 ঘন্টা সময় লাগবে। আমাদের গাড়ি ছুটেছে অন্ধকার রাস্তা দিয়ে, যার একপাশে পাহাড় জঙ্গল আর একপাশে গভীর খাদ। বেশ রোমাঞ্চকর লাগছিল। কিন্তু হঠাৎ সামনে দেখা গেল একটা শেয়াল
গাড়ির হেডলাইট দেখে ছুটে পালাচ্ছে। মনে মনে তো আরও অনেক কিছু দেখার ইচ্ছা হচ্ছিল অন্ধকার রাস্তাতে, ইউ নো হোয়াট আই মিন। কিন্তু তাদের আর দেখা পাওয়া গেল না। যখন গ্যাংটকের হোটেলে পৌঁছলাম তখন রাত প্রায় 10:45 বাজে। এখন আর কি, ফ্রেশ হয়ে ডিনার করে ঘুমানোর পালা। তো চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তবে ট্রিপ কিন্তু এখনো বাকি আছে, আর সেটা দেখতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। ততক্ষণ অবধি টাটা। I know it hurts. Something deep inside won't let me